কবিতার নাম সবুজ ভরুক। কলমে এবং পাঠে আমি ইতিমণ্ডল। রাস্তা হোক ক্লান্ত মনের আপনজন, সবুজ ভরুক এই পৃথিবীর সকল ক্ষণ। আসুক নদী নিরবধি জলের জোয়ার, সঙ্গে থাকুক বাঁচার তাগিদ দুর্নিবার। বাঁচুক প্রাণ অনেক আরও অন্যজন, আসুক ভেসে নির্নিমেষে শুভক্ষণ। আসুক সবাই বাঁচতে ছুটে এই পৃথিবীর পান্থশালায়। জীবন আবার নতুন হোক রোজ সন্ধ্যা আর সকালবেলায়। নমস্কার।